এতদিন পর আবার একটা ভিডিও, কেননা আর তো কোনো ফেস্টিভ্যালই ছিল না, হোলি ছিল, কিন্তু হোলিতে এবারে বেশি আনন্দ হয়নি, কেননা স্কুলের ওখানে কি কনস্ট্রাকশন হচ্ছে তাই ওখানে খেলতে পেলাম না। আবার আমার বন্ধুর বাড়িতে খেলেছি, তাই ফোনটা নিয়ে যাইনি, তাই হয়নি। তো আজকে ওই যে কোথায় করে, হ্যাঁ, একটা এয়ারপোর্ট মিউজিয়াম করেছে, ম্যাপ দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আর আমাকে ফলো করবে, ইনস্টাগ্রাম আইডি পাঠিয়ে দেবো, নিচেই লেখা থাকছে, দেখতেই পাচ্ছেন এখানে, ঠিক আছে? তো তো আজকে চলুন ওই বিশ্ব বাংলা গেটের ওই দিকেই যাবো। তো বাংলা গেটটাও দেখবো আমরা। তো প্রথম বলে দিচ্ছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমরা হঠাৎ করেই কতদিন পরেই মানে 50 থেকে হঠাৎ করে একটা জাম্প মেরে আমরা 60-তে গেছি। কীভাবে হয়েছে? তোমাদের সাপোর্টের জন্যই হয়েছে, তো থ্যাংক ইউ। আর 100 এবারে করতে হবে, এরপরে কীভাবে 100-এ একটা ছোট্ট কীভাবে করবো, ঠিক আছে? তাহলে চলুন দেখা যাক। আমরা এখন বিশ্ব বাংলা গেটে চলে এসেছি। একটা কি বাসটার নাম ছিল, নারকেলডাঙ্গায় এখন চলে এসেছি। এটা বিশ্ব বাংলা গেট, ওইদিকে সল্টলেক আছে। তো এরপরে মনে হয় এয়ারক্রাফট মিউজিয়ামে যাব। তো এইদিকেই মনে হয় এয়ারক্রাফট মিউজিয়ামটা। তো বিশ্ব বাংলাটা দেখতেই পাচ্ছেন, এইটা বিশ্ব বাংলা। তো এইখানে খুব সুন্দর করেছে, কিন্তু এখন যেখানে আগে যেতে হবে সেখানে চলুন। অবশেষে চলে এসেছে, পেছনেই দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মিউজিয়াম, আর এদিকে একটা প্লেন দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন। তো এতটা রাস্তা অতিক্রম করে এগিয়ে এলাম। তো চলুন এরপরে টিকিট কেটে ভেতরে ঢুকি, তারপরে যা মানে ভেতরে অনেক কিছু পার্টস দেখাই না, যেমন ইঞ্জিন আছে, ওগুলো সব দেখবো। এখানে টিকিট কাটছে, ঢুকলাম। তো আমার জন্য ফ্রি, মানে আমি স্টুডেন্ট, অ্যাজ আইডেন্টি কার্ড দেখিয়ে। তো আপনিও যদি স্টুডেন্ট হয় তাহলে একটা আইডেন্টি কার্ড ক্যারি করবে, তাহলে এখানে ফ্রি। এখানে একটা দেখতে পাচ্ছেন প্লেন, ফাইটার জেট প্লেন। তো আমি কেন বলতে অবশ্যই আসলাম, আমি তো বললাম যদি আসতে না ফ্রিতে, আমি দেখতে পেয়েছি। এটা মানে ফাউন্টেন হবে ওই সন্ধ্যেবেলার দিকে। এটা মানে হাইওয়ে বানিয়ে দিয়েছে, দেখি এবার। হ্যাঁ, পিচ, পুরো পিচ, দেখতে পাচ্ছেন? এটা পুরো ভেতরে কোনো রাখেনি, ভেতরে এখানে কোনো হিউম্যান মানে পার্সন বসে। এটা ফাইটার জেট, এটা মেনলি একটা ফাইটার জেট, কেননা কোনো প্যাসেঞ্জার প্লেনে পাখা হয় না, ফাইটারেই হয়। তো ফাইটারে একটা ফাইটার জেট, এটা হচ্ছে মেন যেখানে হিউম্যান মানে মানুষরা বসে, আর এটা হচ্ছে ফাইটার যেখান দিয়ে আগুন ছাড়ে। এটা একটা রকেট এখান দিয়েও ছাড়ে, আর এটা ক্যামেরা, আর এটা তো জানেনই ফ্রন্ট গিয়ার। এর ভেতরে দেখতে পাচ্ছেন কয়টা পার্টস আছে, পুরোটা দেখতে পাচ্ছেন, জানি সে। এইদিকে ফ্যান ট্যান করেছে, আর ওইটা হুইল করেছে, আর তারপরে ওটা একটা মানে ফ্যান করেছে। আগে আমি ছোটোবেলায় ভাবতাম যে এইগুলো দিয়ে আগুন বেরোতো, কিন্তু না, আসলে ওগুলো ফ্যান। এইদিকে এবারে উঠবো, তাহলে চলুন।
তাহলে ভেতরে দেখি কি আছে, কি কি রেখেছে। ইঞ্জিন টিঞ্জিন রাখলে ভালো। এক্সকারশনের লোকজন লাইট তোপ তোপ ফেলবে, খুলে যাবে, ফাটন করে ফেটে যাবে। তো এগুলো সব তোপ, এক এক সে তোপ রেখে দিয়েছে। মাইন্ড ইওর হেড মিসাইল বললাম না, তোপ আছে। হ্যাঁ বিশাল, আসলে এটা কিছু থাকে না কাজটা। ফিউল ট্যাঙ্ক, এটা ফিউল ট্যাঙ্ক, ফিউল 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 মানে তেল যেটা দিয়ে গাড়ি চলবে।
অনেক খেললাম এখানে, তারপরে ওইখানে দেখতে এটা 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 হচ্ছে পুরো প্লেন বডি, আর এই দিক দিয়ে স্টিম বেরোয়, এই যে এটা দিয়ে স্টিম বেরোয়, এইটা স্টিম। তো এতক্ষণ ঘোরার পর খুবই মজা এলো। আমার তো ফ্রি, কেননা স্টুডেন্ট, আর যাদের আবার বলে দিচ্ছি যদি কেউ স্টুডেন্ট হয়, যদি এখানে আসে, তো স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসবে, তাহলে ওদের কোনো ফ্রি লাগবে না, ঠিক আছে? গিয়ে আমরা বেরোবো, সব ঘোরা গেছে, তাও ভেতরে প্লেনের ভেতরে করতে দেয়নি, তাও আমি করে নিয়েছি ভিডিও। আর এর জন্য এই যে আমার বন্ধু ছিল, তাই আমাকে বলছে টাটা, মানে হঠাৎ করেই দেখা, মানে ঘুরছিলাম, তারপর দেখছি ও হাই বলতে এসেছে, ওকেই এখন টাটা করলাম। তো তাও মানে রিস্ক হিসাবে তাহলে একটু সাবস্ক্রাইব তো করে দেন, রিস্ক দিলাম, তারপরে অনেক কিছু রিস্কে করেছি আমি, ঠিক আছে? তাহলে এবারে বেরোবো। এদিকে দেখতে পাচ্ছেন ফাউন্টেনটা আমি এরপরে দেখুন ভালো শো করছে। ওখান থেকে হাঁটতে হাঁটতে বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি। যেখান দিয়ে বেরোলাম তারই একদম সামনে দেখতেই পাবে, ওখানে ফলো করতে করতে বিশ্ব বাংলা গেট। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বাড়ির পথে এগোচ্ছি, এটা লাস্ট, দেখে নেন বিশ্ব বাংলা গেট। তো আমি ভেতরেরটা ঢুকলাম না, কারণ আবার দেরি হয়ে যাবে, তাই। তো এবারে বাসে চাপবো, তারপরে নিউ টাউন, ওখান থেকে 46 বা কোনো কিছু ধরে বা হেঁটেই চলে যাবো বাড়ি, ওখানে এন্ড হবে।